মাই মাই কোথায় গেলি গো? কি হলো রে নুনু চড়কা? বলে হ্যাঁ গো, আজকে আমাদের উপরের ক্ষেত দিয়ে ধান কাটবি। হ্যাঁ রে কাটবো তো, কিন্তু দায়ও পাজা নাই, কামিনও করা নাই, কি যে করবি? বলে তুই যাবি অল্প খামার ঘরলে দাটা পাজা এনে দিবি, তাকে তুই ঘুরতে ঘুরতে আমি কামিন গুলাকে বলে রাখবো। ঠিক আছে দে তবে দাটা যাচ্ছি। লে আর জলদি পাজান খুনে আসবি, দেরি করিস না। ঠিক আছে গো, নাইন দেরি করবো। তবে বলছি যে বুড়া বুড়া কামিন করিস না। কেন রে? বুড়া কামিন করলে শুধু বলবে কোমর দুখাচ্ছে, পা দুখাচ্ছে, আর খালি বসে রইবে, বেশি ধানই কাটবে না। ওরাকে করিস না, অল্প ভালো দেখে কামিন করবি। ঠিক আছে যা যা, আমি দেখছি। কই যে ভুটকি ঘরে আছি? কে যে বটে আরো সকাল সকাল ভিক্ষা করতে চলে এলি? দেখি যাই। ও চড়কার মান তুই? বলে কি হলো সকাল সকাল ডাকতে এলি? হ্যাঁ আমি বলি আজ আমাদের ধান কাটে দিবি। ওইটাই তো পারলি নাই, ঘরে কেউ নাই, তো আমি কি করে যাব? কেন ঘরটা কি তোর কেউ নিয়ে পালান দিচ্ছে নাকি? ঘরটা কুলুপ লাগান নিয়ে গেলেই তো হবে। হ্যাঁ তো কাকে কাকে বললি আর? কাকে যে বলবি আর বল, আজকাল কামিন পাওয়া মুশকিলই বটে। ওই তিনজন হলেই হবে, আমি আর তুই আর ওই টুকিকে বলবো, দাঁড়া কি বলে দেখি। ঠিক আছে তবে তুমি বলে দেখ, তাতকে আমি আমার দাটা কোথায় যে খুঁজে রাখি, জোগাড় করে রাখতে হবে না বল। ঠিক আছে তবে তুমি খুঁজ, আমি তবে টুকিটা ঘর দিকে ঘুরে আসছি, দেখি কি বলে। তবে ডাইরেক্ট খেত চলে যাবি? হ্যাঁ আমি আর ঘুরে আসবো না। ঠিক আছে ডাইরেক্ট দাটা নিয়ে আমি খেত চলে যাব। টুকি টুকি ঘরে আছি গে? হ্যাঁ আমি ঘরে আছি, কি হলো বল। বলি আজকে আমাদের ধান কাটে দিবি একদিন? ও ধান কাটা? হ্যাঁ অবশ্যই ফাঁকাই আছি তো, দিব কাটে। খেয়ে দেয় ডাইরেক্ট খেচ্ছ? হ্যাঁ ঠিক আছে যাব। তবে আজকাল কামিন 160 টাকায় যাবে না, তবে তুই আর কত নেবি? আজকাল 160-70 কামিন পাবে না, আজকাল 180 টাকা করে লাগবে। হ্যাঁ তো ঠিক আছে 180 টাকা করেই দিব, চ তবে। ঠিক আছে তবে আমি ভাতটা খাই খুনেই তোরা খেত চলে যাবো ডাইরেক্ট। আমার দিলা কে কে করলো চুরি রে, আমার দিলা কে কে করলো চুরি। হাই রে সোনা ডিগডিমানা টিড়ি মানে না খালে পানা, আমার দিলা কে কে করলো চুরি রে, আমার দিলা কে কে করলো চুরি। ও ভাই কি গান দিলি রে, চলো একবার अपना स्टाइल में बजा। ना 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 ना। इस साला कुदरा मुआ कैसे सुट्टा मुखे दिसी जरे। हाँ देखे सबटाই হাসে দিস তখন রাগ লাগে। বলে হ্যাঁ তো শুনে লে, আজকে বিরাট খবর আছে রে। কি খবর রে, কি খবর বল। বলি টুকি আজকে আমাদের ক্ষেত ধান কাটতে যাবে রে, সেটাই তোকে বলতে আলি আমি। সত্যি সত্যি বলছিস তুই যে ও আজকে তোদের ধান কাটতে যাবে? হ্যাঁ রে ভাই সত্যি বলছি, আমার মায়া বলতে গেলছে ওকে। হ্যাঁ তো বলি আমকে লাগবি রে তোদের ক্ষেত? এখন লেগে তোকে কি করবো, তোকে বিড়া বাঁধার দিন লাগবে। আরে গরু তুই তো খাবার পৌঁছাতে যাবি, সেই সময় বলি রে। ঠিক আছে যদি মায়া বলে যে খাবারটা নিয়ে যাবি তো যাবো, তখন আমরা দুজনেই। তবে আমি এখন যাচ্ছি রে, দাটা মাইকে লেগে দিতে হবে, নাইলে তখন পরে গাল দিবে দেরি করে গেলে। ঠিক আছে যা, কিন্তু খাবার দিতে যাবার সময় আমাকে ডাকে লিবি রে, শুনলি না? আরে হ্যাঁ ডাকে লিব। ঠিক আছে যা তবে। না তাতকে আমিও খাবার দাবার খাইয়ে সিনাইন তিনাইন দেই, ভালো করে যেতে হবে, চুল তুল আঁচড়াই চুড়ি যেতে হবে। মাই মাই লেগো দাটা পাজাই এনে দিয়েছি। ও চরকা তুমি পাজান চলে আলি দাটা? হ্যাঁ গো পাজান চলে আলি, কিন্তু 60 টাকা লইলো। ঠিক আছে রে, তোর বাবাই পয়সা দিলে তোকে তো 60 টাকাটা ঘুরান দিব। হ্যাঁ তুই দিতেই খুঁজি না, আমরা খালি বলি যে বাবা এলে ঘুরান দিব, বাবাই দিলে ঘুরান দিব, আর তুই কবো দিবি না, আমার পয়সা লামনা করে সব ঘুরান দিস। হ্যাঁ রে সত্যি বলছি ঘুরান দিব তোকে। হাইলে তবে দাটা। তবে নুনু চড়কারে 12টার সময় আমরা খাবারটা লিখে দিবি না? ঠিক আছে লিখে দেবো, তবে সানাই রেখে দে। হ্যাঁ রে আমি সব সানাই শুনে গাড়ি দিয়ে রেখে দিয়েছি, ডাইরেক্ট থলে ভরে নিয়ে যাবি। আমি তবে এখন যাচ্ছি, বহুত দেরি হয়ে গেল, নালে ওরা আরো চিল্লাবে কমেন্ট গিলাও, ওরা গেলছে বহুত কোন। ঠিক আছে তবে যা গো, আমি খাবার নিয়ে যাবো। এগে জলদি জলদি হাত চালা, 12টা বাজে আলো। আমরা তো বহুত ধান কাটে দিলি, কিন্তু এখনো চড়কার মাই কই এলো? কই গে কতটা ধান কাটা হলো? 12টা বাজে তখন যে তুই আসছি। কি যে আর বলবো, দাটা পাজা ছিল না, সে চড়কাকে পাঠান চলি আমার ঘর, সেই জন্য একটু দেরি হয়ে গেল। ঠিক আছে লে তবে জলদি জলদি কাট, নাহলে এখনই 12টা বাজে যাবে, দেখবি চড়কায় খাবারও নিয়ে চলে আসবে, তখন আরো খাবার কাটে যেতে হবে। ওই সাইডটা জলদি জলদি পুরাই নিব, তারপরে উঠবো। ও যে এই মাটিতে ফলে ধন
ফসল। মাই মাই আমি খাবার এনে দিনছি গো। ও নতুন চরকা চলে আলে আর সাথে নোনা কোনি এসেছে। হ্যাঁ ও বিড়া বাঁধিয়ে দিবে তো সেই ওয়াকে বলছে আগে খেতে দেখেলি কত বড় বটে তোদের বিড়া বাঁধা করা ভাইয়াকে ওই জন্য খেত দেখাতে নিয়ে আলি। হ্যাঁ কাকিমা আমি দেখতে আলি যে কতটা তোদের কাটাকাটি হলো কতটা বিড়া বাঁধতে হবে। ঠিক আছে তবে তোরা অন্যদিন বাঁধবি আজকে টুকু শুকাত তবে। তো খাবারটা কোথায় রেখে দিলি রে? ওইখানে রাত দিয়ে রেখে দিনছি যা খেয়ে নিবি 1টা বাজে গেল। ঠিক আছে যাচ্ছি ভেবেছিলি এলে পুরাই ঘুমিয়ে যাবো তো তুমি বলছি 1টা বাজে গেল। হ্যাঁ গো 1টা বাজে গেল সত্যি বলছি। চবে চ সবাই খেয়ে নিবি চ। হ্যাঁ চ। হ্যাঁ গে টুকি আমাদের একদিন ধান কাটে দিবি গে? না না আমি পারবো না। অমনে করিন না পাচ্ছে না আমার মায়া কাই। এখন কাটলে 180 টাকা করে পাবি আর তোকে যখন আমি বিয়া করে নেব তখন পয়সা তো দিব না। চল কুদরা মোয়া তোকে কে বিয়া করবে। আরে চোরকা আমাকে কি সত্যি কুদরা দেখাচ্ছে? না রে নুনা তোকে কুদরা কে বললো কুদরা দেখাচ্ছে? তোকে এত সাদা দেখাচ্ছে এমনি কয়লা খাদানের মালিক বলিস তুই। কি কয়লা খাদানের মালিক আমি? না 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 কয়লা খাদানের হীরার টুকরার মতন দেখাচ্ছে। ঠিক আছে চ চ ঘর চ আমরা এখন আপনি ওরা খাইয়ে দিয়ে ঘর যাবে তারপরে তখন তুই ওরা ঘরে যাই বলবি। ঠিক আছে চ চ। তো বন্ধুরা ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। বিরাট জল পড়ছে রে ভাই কি যে করবি বিড়া বাঁধার ভিডিওটি তবে অন্য দিন দিয়ে দিব। বিড়া তিড়া ভিজে আইন দিছে একদম ওগুলাকে এবার শুকাইতে দিতে হবে না তবে না বল। তবে ঠিক আছে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগেছে তো লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কে কমেন্টই করছো না ভালো মন্দ যা পারবে কমেন্ট করো।